বিচিত্র বীর্যের মৃত্যু ও ধৃতরাষ্ট্রাদির উৎপত্তি। সত্যবতী লোভী রাজা আনন্দিত মনে অনুক্ষণ ক্রীড়া করে সত্যবতী শনে। তবে কতদিনে রাজ্ঞী হইল গর্ভবতী, 10 মাসে প্রসব হইল সত্যবতী। পরম সুন্দর পুত্র মুখ কোকুনদ, সুন্দর দেখিয়া নাম রাখে চিত্রাঙ্গদ। তার কতদিনেতে দ্বিতীয় পুত্র হইল, বিচিত্র বীর্য বলিয়া তবে নাম থুইল। সত্যবতী গর্ভে হইল যুগল কুমার, পরম সুন্দর যেন কাম অবতার। কতদিন অন্তরে শান্তনু নৃপবর, ত্যাজিলেন অক্লেশে ভৌতিক কলেবর। রাজার মরণে দুঃখী হইল সর্বজন, ভীষ্ম সত্যবতী হইল শোকাকুল মন। অনাথ হইল পুত্র দোহা পিতৃবিহনে, আপনি দোহারে ভীষ্ম পালেন যতনে। চিত্রাঙ্গদ উপরে ধরিল ছত্রদণ্ড, আপনি পালেন ভীষ্ম মহারাজ্য খণ্ড। কতদিনে চিত্রাঙ্গদ হইল যুবক, মহাধনুর্ধর হইল প্রতাপে পাবক। আপন সদৃশ কেহ না দেখে নয়নে, এক রথে চড়ি বীর সবাকারে জিনে। দেবতা গন্ধর্ব যক্ষ দৈত্য নর নাগে, হেনুজন নাহি যুঝে চিত্রাঙ্গদ আগে। হেনুমতে এক রথে জিনিল সকল, এক রথে ভ্রমে বীর পৃথিবীমণ্ডল। চিত্ররথ নামে এক গন্ধর্ব ঈশ্বর, কুরুক্ষেত্রে তাহারে ভেটিল নরবর। সরস্বতী নদী তীরে হইল সমর, বর্ষত্রয় ব্যাপী যুদ্ধ হইল ঘোরতর। মায়াবী গন্ধর্ব শেষে নিজ মায়া বলে, চিত্রাঙ্গদে মারি গেল গগনমণ্ডলে। চিত্রাঙ্গদ বদ বার্তা রটিল নগরে, ধরিল বিচিত্র বীর্য রাজছত্র শিরে। তার বিবাহ হেতু ভীষ্ম চিন্তে নিরন্তর, শুনে কাশীরাজ করে কন্যা স্বয়ম্বর। একেবারে 3 কন্যা করে স্বয়ম্বর, এ কথা হইল সব রাজার গোচর। স্বয়ম্বর শুনি ভীষ্ম চলিল তড়িৎ, একা রথে কাশীধামে হইল উপনীত। দেখিল অনেক রাজা আছে স্বয়ম্বরে, রাজ রাজেশ্বর যত পৃথিবী উপরে। হেনুকালে বলে ভীষ্ম সভার ভিতর, আমার বচন শুনো কাশীর ঈশ্বর। আমার অনুজ আছে শান্তনু নন্দন, তার হেতু তব কন্যা করিনু বরণ। এত বলি 3 কন্যা রথে চড়াইল, পুনরপি রাজগণে ডাকিয়া বলিল, স্বয়ম্বর হইতে কন্যা বলে যাই লইয়া, যার শক্তি থাকি যুদ্ধ করহ আসিয়া। ভীষ্মের বচন শুনি যত রাজগণ, নানা অস্ত্র লয়ে সবে ধায় ততক্ষণ। মাতঙ্গী তুরঙ্গে কেহ কেহ চড়ি রথে, শতপুর করিয়া বেড়িল চারিভিতে। শেল শূল জাঠা শক্তি মুষল মুদ্গর, নানাবিধ অস্ত্র ফেলে ভীষ্মের উপর। মুহূর্তেকে হইল সব অন্ধকারময়, না দেখি যে ভীষ্মবীর আছয়ে কোথায়। ক্ষিপ্রহস্ত ভীষ্মবীর গঙ্গার কুঙর, বশিষ্ঠ মুনির শিক্ষা যমের দোসর। সরজালে আপনারে করে আচ্ছাদন, স্বরে স্বরে সব অস্ত্র করিল ছেদন। কাটিয়া সকল অস্ত্র গঙ্গার কুমার, নিজ অস্ত্রে রাজগণে করিল প্রহার। কাটিল কাহার মুণ্ড কুণ্ডল সহিত, শ্রবণ কাটিল কারো দেখি বিপরীত। শরীর ত্যাজিল কেহ ভূমিতলে পড়ি, রত্ন অলঙ্কার সব যায় গড়াগড়ি। বাম হস্ত সহিত ধনুক ফেলে কাটি, বুকেতে বাজিল কারো করে ছটফটে। পড়িল সকল সৈন্য পৃথিবী আচ্ছাদি, করিল গঙ্গার পুত্র ক্ষণে রক্ত নদী। বিমুখ হইল কেহ না রহে সম্মুখে, ধন্য ধন্য ভীষ্ম বলি রাজগণ ডাকে। ভঙ্গ দিয়া পলাইল যত রাজগণ, চলিল আপন দেশে শান্তনু নন্দন। কন্যা লইয়া যায় ভীষ্ম
শাল্য রাজা দেখে, তিষ্ট তিষ্ট বলি ভীষ্মে পুনঃ পুনঃ ডাকে। হস্তিনী কারণে যেন ক্রোধে হস্তিবর, ধাইয়া আইল তেন শাল্য নৃপবর। ক্রোধেতে আকর্ণ পুরী মহাধনুর্ধর, দিব্য অস্ত্র প্রহারিল ভীষ্মের উপর। নেউটিয়া ভীষ্মবীর নীল সরাসন, শাল্য ভীষ্ম দুই জনে হইল মহারণ। দুই সিংহে যুঝে যেন পর্বত উপর, দুই বৃষ যুঝে যেন গোষ্ঠের ভিতর। ক্রোধেতে নির্ধূম অগ্নি যেন ভীষ্মবীর, দুই বাণে কাটে তার সারথীর শির। চারি অশ্ব কাটিয়া কাটিল রথধ্বজ, ধনুক কাটিল তার গঙ্গার অঙ্গজ। অশ্বরথ সারথি ধনুক গেল কাঠ, পলাইয়া যায় শাল্য ভূমে বহি বাট। কাতর দেখিয়া তারে দিল প্রাণ দান, না মারিল অস্ত্র আর গঙ্গার সন্তান। সংগ্রামে জিনিয়া তবে চলে মতিমান, কন্যা লইয়া নিজ দেশে করিল পয়ান। আনন্দিত সব লোক হস্তিনাপুরের, বিবাহ উদ্যোগ কইল বিচিত্র বীর্যের। পুরোহিত আনিয়া করিল শুভক্ষণ, আইল যতেক দ্বিজ বিবাহ কারণ। বরের নিকটে তিন কন্যা বসাইল, অম্বা নামে জ্যেষ্ঠা কন্যা তখন কহিল, সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি শান্তনু নন্দন, তোমারে করি যে আমি এক নিবেদন। সভা মধ্যে দেখিয়া সকল রাজগণে, শাল্যেরে বরিতে আমি করিয়াছি মনে। পিতার সম্মতি আছে দিবেন শাল্যেরে, আমার বিবাহ দেহ আনিয়া তাহারে। ব্রাহ্মণ সভাতে কন্যা এতে কহিল, বিচার করিয়া ভীষ্ম তাহারে ত্যাজিল। পুনর্বার গেল কন্যা শাল্য রাজ স্থান, শাল্যরাজ বলে তোরে না করি গ্রহণ। কান্দিয়া ভীষ্মের স্থানে পুনঃ সে আইল, তুমি বলে নিলে তেই শাল্য তেয়া গেল। তবে ভীষ্ম বলে, তুমি বড় দুরাচার, পুনঃ না লইব তোরে ধর্মের বিচার। এত শুনি হইল কন্যা পরম দুঃখিত, সেই কালে অগ্নিকুণ্ড করিল তরিত। অগ্নি প্রদক্ষিণ করি করিল প্রবেশ, ভীষ্মের বদের হেতু কামনা বিশেষ। অম্বিকা ও অম্বালিকা যুগল সুন্দরী, রূপেতে দোহার নিন্দে সর্ববিদ্যাধরী। বিচিত্র বীর্যেরে দুই কন্যা বিভা দিল, শচী তিলোত্তমা যেন দেবেন্দ্র পাইল। সহজে বিচিত্র বীর্য নবীন বয়েস, যুগল কন্যার সহ শৃঙ্গার বিশেষ। অল্পকালে যক্ষাকাশ তাহার ঘটিল, অনেক উপায় ভীষ্ম তাহার করিল। বহু যত্ন করি রক্ষা নারিল করিতে, মরিল বিচিত্র বীর্য পুত্র না জন্মিতে। শোকেতে আকুল হইল যত বধূগণ, বধূ সহ সত্যবতী করেন ক্রন্দন। অগ্নিহোত্র মধ্যেতে করিল প্রেতকর্ম, যেন পূর্বাপর আছে ক্ষত্রিয়ের ধর্ম।